हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय ट्यूब चैनल मैथ वर्सेस मैथ। आज हमें क्लास 12 निर्दिष्ट समकल प्रश्नमाला 9 ये चैप्टर परवर्ती नतून किसी अंक नहीं कथा बोलो। जदि तुम्हारा भिडियो भलो लागे तब तुम्हारा अवश्य भिडियो के लाइक करते पर जरा हमारे चैने नतून आसो ता अवश्य यह चैनल के सबसक्राइब कर दिए परवर्ती भिडियो नोटिफिकेशन पाँव बेल आइकन के प्रेस कर रखते पर ताड़ा तुम्हें जो क्लास 12 परिवर्त प्रतिस्थापन पद्धति प्रश्नमाला 6B किंबा आंशिक समकलन प्रश्नमाला 7 यह समस्त चैप्टर अंगगल देखते चाओ तो हमारे आए का चैनल आज है मैथ वर्सेस मैथ 2 से गए देखते पो तर लिंक तुम डेस्क्रिप्शन पे जा। तो चलो आज नतून किस शेखा जा। एर आगे हमें चैप्टारे 54 पार्ट अपलोड करी, ये 55 नम्बर पार्ट। एर आगे पार्टगुलो जो तुम्हारा परपर देखते चाओ तो चैप्टार जो प्ले लिस्ट आई प्ले लिस्टर लिंक तुम डेस्क्रिप्शन पे जा। तो आज हमें शुरू कर 24 दिन अंक कि बोलते इंटीग्रेशन 0 to 2a अंडर रूट 2x माइनस एक्स स्क्वायर डीएक्स इक्वल टू पाई स्क्वायर बाय 2 हमें प्रमाण करते हैं। फर्स्ट ऑफ ऑल हमें इंटीग्रेशन अंडर रूट 2x माइनस एक्स स्क्वायर डीएक्स एर हमें अनिर्दिष्ट समकल करब। ठीक है, तो चलो करी समान समान इंटीग्रेशन अंडर रूटर मध्य। एबार देखो हमें साधारण क्यों करी एक्स स्क्वायर आगे पॉजिटिव रखी, लेकिन माइनस आज है माइनस कमन नहीं नाओ तो हो जाए एक्स स्क्वायर माइनस 2ax लास्ट हमारे माइनस गुण कर देव चिंता नहीं डीएक्स समान समान इंटीग्रेशन अंडर रूटर मध्य माइनस सेकेंड ब्रैकेट दो। एबार देखो हमें साधारण क्यों देखते हैं एक्स स्क्वायर आछे प्लस एक्स वाला पदो आछे तार माने कि आबार आगे माइनसो आछे ताहले एखान थेके आबार ए माइनस बी होल स्क्वायर फर्मुला फेलते पारबो ताहले ए स्क्वायर ताहले एक्स होल स्क्वायर हो गेलो आमार ए स्क्वायर माइनस 2ab ताहले माइनस 2 इंटू ए माने एखाने कत आछे एक्स। एबार देखो 2x एर साथे कत गुण करले आबार 2x फिरे पाई दैट इज ए गुण करले दैट इज आमार एखाने बी हिसेबे काज करबे ए प्लस बी स्क्वायर ताहले ए होल स्क्वायर এবার এর এই এর হোল স্কোয়ার তো আমি এক্সট্রা এনেছি ব্যালেন্স করার জন্য ফর্মুলায় ফেলার জন্য, তাহলে ব্যালেন্স করে দাও তাহলে মাইনাস এর হোল স্কোয়ার তাহলে ব্যালেন্স হয়ে গেল ডিএক্স। ওকে, তাহলে সমান সমান ইন্টিগ্রেশন আন্ডার রুটের মধ্যে মাইনাস সিঙ্গেল ব্র্যাকেটের মধ্যে, তাহলে এখান থেকে এটুকুনি কী ফর্মুলা পড়ে যাচ্ছে এক্স মাইনাস এর হোল স্কোয়ার আর এই পাশে আছে মাইনাস এর হোল স্কোয়ার ডিএক্স। এবার আমরা মাইনাসটা গুণ করে দেবো, তাহলে মাইনাস গুণ করে দাও তাহলে কী পাবে ইন্টিগ্রেশন আন্ডার রুটের মধ্যে माइनस माइनस प्लस से आगे लिखी ए स्क्वायर माइनस एक्स माइनस एर होल स्क्वायर डीएक्स। एबार आमरा डायरेक्ट फर्मुला यूज करब, तो देखो फर्मुला की बोलछे। तो देखो आमरा की फर्मुला जानी इंटीग्रेशन अंडर रूट ए स्क्वायर माइनस एक्स स्क्वायर डीएक्स वन एक्स बाय टू इंटू अंडर रूट ए स्क्वायर माइनस एक्स स्क्वायर प्लस ए स्क्वायर बाय टू इंटू साइन इनवर्स एक्स बाय ए प्लस सी, लेकिन ए जगह ए ही आछे आर एक्स एर जगह आछे एक्स माइनस ए, तो फर्मुला पुट कर दाओ समान कि लिखब एक्स माइनस ए बाय टू इंटू अंडर रूट ए स्क्वायर माइनस एक्स माइनस एर होल स्क्वायर। ओके, प्लस ए स्क्वायर बाय टू इंटू साइन इनवर्स एक्स बाय ए, एक्स माने कि एखाने एक्स माइनस ए बाय ए प्लस सी, तो ये हो गेलो अनिर्दिष्ट समकल रूपे बेरिये गेलो। एबार आमरा निर्दिष्ट समकल करब, दैट इज लिमिट बसिए देब। एबार आमरा ताहले बाम पक्षे आमार एटा दिए दिएछिलो, ताहले बाम पक्ष बोले आमी एटा लिखे निलाम, ताहले समीकरण कत लिखबो एखन তাহলে উইদাউট লিমিট ছাড়া আমরা কোনটা পেয়েছি এটা লিখে নাও জিস এক্স মাইনাস এ বাই টু ইন্টু আন্ডারের মধ্যে। এবার দেখো এই এ স্কোয়ার মাইনাস এক্স মাইনাস এ হোল স্কোয়ারটাকে যদি আমরা সিম্পলিফাই করতাম তাহলে কী পেতাম, আচ্ছা এখানে আর একটা লাইন করে নাও তাহলে সমান সমান এক্স মাইনাস এ বাই টু ইন্টু আন্ডারের মধ্যে এটাকে ভাঙলে সে আবার প্রথমে যে রূপটা ছিল সেটা ফিরে পাবো দ্যাট ইস টু এক্স মাইনাস এক্স স্কোয়ার প্লাস এ স্কোয়ার বাই টু ইন্টু সাইন বার্স एक्स माइनस ए बाय ए प्लस सी। ठीक है, एबार एखाने चले आसो, ताहले एखाने एबार कि लिखब टू एक्स माइनस एक्स स्क्वायर प्लस ए स्क्वायर बाय टू इंटू साइन इनवर्स एक्स माइनस ए बाय ए। ठीक है, एबार लिमिट निते हबे, ताहले थार्ड ब्रैकेट दिए अपार लिमिट कत टू ए आर लोअर लिमिट कत जिरो। ओके, ताहले फार्स्ट अफ अल आमरा अपार लिमिट बसाबो तारपरे माइनस दिए लोअर लिमिट, ताहले समान थार्ड ब्रैकेट दिलाम सेकेंड ब्रैकेट अपार लिमिट बसाओ एक्स एर जगह टू ए তাহলে টু এ মাইনাস এ বাই টু ইন্টু আন্ডার রুটের মধ্যে টু এ ইন্টু টু এ মাইনাস টু এর হোল স্কোয়ার প্লাস এ স্কোয়ার বাই টু ইন্টু সাইন ভার্স এক্সের জায়গায় কত টু এ, তাহলে টু এ মাইনাস এ বাই এ, তাহলে আপার লিমিট বসে গেল। এবার মাইনাস দিয়ে লোয়ার লিমিট, তাহলে এক্সের জায়গায় কত বসাবো জিরো, তাহলে জিরো মাইনাস এ বাই টু ইন্টু আন্ডার রুটের মধ্যে टू ए इंटू जिरो माइनस जिरो स्क्वायर मान जिरो प्लस ए स्क्वायर बाय टू इंटू साइन इनवर्स जिरो माइनस ए बाय ए,
তাহলে বসে গেল আপার লিমিট আর লোয়ার লিমিট। বাস সিম্প্লিফাই করো, থার্ড ব্র্যাকেট দাও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, ও দেখো 2a ইন্টু 2a কত হয়, 4a স্কোয়ার, আর এটাও ভাঙলে 4a স্কোয়ার হয়, তাহলে এটা 0, তাহলে 0 ইন্টু সামথিং মানে কি 0, প্লাস a স্কোয়ার বাই 2 ইন্টু 2a মাইনাস a মানে a, a বাই a মানে কি 1, তাহলে বলতে পারে কি সাইন ইনভার্স 1। আবার বলছি 2a মাইনাস a মানে শুধু a, তাহলে a বাই a কাটাকুটি করলে 1, বাট মাইনাস এবার এখানে চলে এসো, তো এটা টোটাল 0 হয়ে যাচ্ছে, তাহলে 0 প্লাস a স্কোয়ার বাই 2 ইন্টু সাইন ইনভার্স, দেখো মাইনাস এ বাই এ দ্যাট ইস মাইনাস 1 পাবো, তাহলে মাইনাস 1 লিখলাম। তাহলে তুমি এখন ওভারঅল কত পাচ্ছ, সমান সমান এ স্কোয়ার বাই 2 ইন্টু দেখো সাইন ভার্স 1। এবার দেখো আমরা কী জানি, এখানে লিখে দিচ্ছি আমি সাইন ইনভার্স মাইনাস এক্স সমান সমান হয়ে যায় তোমার মাইনাস সাইন ইনভার্স এক্স, তার মানে কি এই মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, এই মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, তাহলে সেমভাবে এখানেও মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে এই মাইনাসটা বাইরে বেরিয়ে এসে এই মাইনাসের সাথে গুণ হয়ে গিয়ে যোগ হয়ে যাবে, তো জাস্ট এ স্কোয়ার বাই 2 ইন্টু সাইন ইনভার্স 1 পাবো। ওকে তাহলে দুটো সেম জিনিস পাচ্ছি, তাহলে কী পাবো 2 ইন্টু এ স্কোয়ার বাই 2 ইন্টু সাইন ইনভার্স 1। এবার দেখো সাইন ইনভার্স 1 মানে কি পাই বাই 2, রাইট, তাহলে এই 2 2 কেটে যাচ্ছে, তাহলে শুধু থাকছে এ স্কোয়ার ইন্টু পাই বাই 2, তাহলে সমান সমান পাই এ স্কোয়ার বাই 2। আর এইটা তোমাকে ডান পক্ষে প্রমাণ করতে বলেছিল, রাইট, তাহলে ব্র্যাকেটে লিখে দাও ডান পক্ষ প্রমাণিত। ওকে এবার আমরা নেক্সট অঙ্কে যাবো, 25 জায়গার অঙ্ক কী বলছে, ইন্টিগ্রেশন 0 টু 1 ডিএক্স বাই এক্স স্কোয়ার প্লাস 4x প্লাস 5 ইজিক্যাল টু ট্যান ইনভার্স 1 বাই 7 আমাকে প্রমাণ করতে হবে। তাহলে ফার্স্ট অফ অল আমরা বাম পক্ষে নেবো কিন্তু উইদাউট লিমিট ছাড়া, জাস্ট অনির্দিষ্ট সমাকল করব, তাহলে সমান সমান ইন্টিগ্রেশন ডিএক্স বাই, হয়তো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আবার এক্স ওলা পদ আছে, আগে আবার প্লাস চিহ্ন, তার মানে কি আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার ফর্মুলা ফেলতে পারবো, তাহলে এ স্কোয়ার এখানে হয়ে গেলো এক্স এর হোল স্কোয়ার, এটা হয়ে গেলো এ স্কোয়ার প্লাস 2ab, তাহলে 2 ইন্টু এ মানে তো এখানে এক্স, তাহলে 2x, তাহলে দেখো 2x এর সাথে কত গুণ করলে আবার 4x ফিরে পাবে, তাহলে 2x এর সাথে 2 গুণ করলে আবার 4x ফিরে পাবো, দ্যাট ইস বি হিসেবে আমার কত নিতে হবে 2 নিতে হবে, তাহলে প্লাস বি স্কোয়ার, তাহলে 2 এর হোল স্কোয়ার। এবার দেখো এই প্লাস 2 এর হোল স্কোয়ার তো আমি এক্সটা এনেছি ফর্মুলা ফেলার জন্য, তাহলে ব্যালেন্স করে দাও, তাহলে মাইনাস 2 এর হোল স্কোয়ার, আর সাথে প্লাস 5 ছিল সেই প্লাস 5 হচ্ছে এই যে। ওকে তাহলে সমান সমান কী লিখতে পারি, ইন্টিগ্রেশন ডিএক্স বাই এখান থেকে এটুকুনি কী ফর্মুলা পড়ে যাচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ার, তার মানে কি এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার, আর এটা মাইনাস 2 স্কোয়ার মানে 4 প্লাস 5, সমান সমান ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার, আর এখানে পাচ্ছি কি মাইনাস 4 প্লাস 5 মানে কি 1, তাহলে প্লাস 1 এর হোল স্কোয়ার লিখতে পারি। এবার এটা ডাইরেক্ট ফর্মুলা পড়ে আছে, এবার ফর্মুলাটা দেখে নাও, ফর্মুলা কি এই যে ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স স্কোয়ার প্লাস এ স্কোয়ার ইজিক্যাল টু কত হয়, 1 বাই এ ইন্টু ট্যান ইনভার্স এক্স বাই এ প্লাস সি, তাহলে এখানে দেখো এক্স এর জায়গায় এখানে কত আছে এক্স প্লাস 2, আর এ জায়গায় কত আছে 1, তাহলে ফর্মুলা পুট করো, তাহলে সমান সমান 1 বাই 1 ইন্টু ট্যান ইনভার্স এক্স বাই এ দ্যাট ইস এক্স প্লাস 2 বাই 1 প্লাস সি, তাহলে আমরা ফাইনাল কত পাচ্ছি, সমান সমান লিখতে পারি এটাকে ট্যান ইনভার্স এক্স প্লাস 2 প্লাস সি, তাহলে এটা হয়ে গেলো আমার অনির্দিষ্ট সমকল। এবার আমরা এই নির্দিষ্ট সমকলটা করবো, তো চলো লিমিট বসিয়ে আসছি আমি। তো দেখো অঙ্ক শুরু করার আগে তোমাদের আমি একটা কথা বলে দিতে চাই যে এখনও পর্যন্ত আমি এই যে কলনবিদ্যার কোন কোন চ্যাপ্টার অঙ্কগুলো দিয়েছি একবার তোমরা দেখে নিতে পারো, দরকার হলে তোমরা ক্লাস 12-এর প্লেলিস্টে চলে যাবে, ওখানে সমস্ত অঙ্ক পেয়ে যাবে। সীমা আমার দেওয়া আছে, অবিচ্ছিন্নতা বা সন্তরতা দেওয়া আছে, অবকলন বা অন্তর্কলন 3a দেওয়া আছে, দ্বিতীয় ক্রমের অন্তর্কলজ দেওয়া আছে, অনির্দিষ্ট সমকল দেওয়া আছে, পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি 6a তোমরা আমার ম্যাথ ভার্সেস ম্যাথ চ্যানেলে, আর 6bটা ম্যাথ ভার্সেস ম্যাথ 2 চ্যানেলে পেয়ে যাবে, আংশিক সমকলনও পেয়ে যাবে ম্যাথ ভার্সেস ম্যাথ 2 চ্যানেলে, কয়েকটি বিশেষ আকারের অপেক্ষাকে সমকল ম্যাথ ভার্সেস ম্যাথ চ্যানেলে পেয়ে যাবে, নির্দিষ্ট সমকল তো চলছে, অবকল সমীকরণ ম্যাথ ভার্সেস ম্যাথ 2 চ্যানেলে পেয়ে যাবে, প্রথম ক্রম ও প্রথম মাত্রা অবকল সমীকরণ এই এই ক্লাস মানে ম্যাথ ভার্সেস ম্যাথ চ্যানেলে পেয়ে যাবে, ওর বেশ কিছু অঙ্ক আমি দিয়ে দিয়েছি। আর এই তো তুমি জানো 12-13 এই দুটো চ্যাপ্টার পরীক্ষা হবে না, স্পর্শক অবিলম্ব তোমরা আমার ম্যাথ ভার্সেস ম্যাথ চ্যানেলে পেয়ে যাবে, মানে এই চ্যানেলেই পেয়ে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, পুরো সলিউশন দেওয়া নেই কিন্তু অনেকটা 8টা মতো পার্ট দেওয়া আছে, ঠিক আছে। আমরা চরম আর অপমানটা এখনও শুরু করা হয়নি, এটা খুব শীঘ্র শুরু করবো, তো তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে একবার করে চেক আউট করতে পারো, ঠিক আছে। তো চলো এবার আমরা অঙ্কে ফিরবো, তাহলে বামপক্ষ আমার এটা ছিল, তাহলে এখন এটার ভ্যালু আমরা নির্দিষ্ট সমকল রূপে লিখতে হবে, তো তাহলে আগে অনির্দিষ্ট সমকল রূপে যেটা পেয়েছি সেটা লিখে নাও ট্যান ইনভার্স এক্স প্লাস 2।
তোমার লিমিট বসিয়ে দাও তাহলে নির্দিষ্ট হয়ে গেল। তাহলে আপার লিমিট 1, লোয়ার লিমিট 0। তাহলে প্রথমে আপার লিমিট বসো, তাহলে ট্যান ইনভার্স 1 প্লাস 2 মাইনাস ট্যান ইনভার্স 0 প্লাস 2, রাইট? তাহলে সমাধান করতে পারছো ট্যান ইনভার্স 3 মাইনাস ট্যান ইনভার্স 2। এবার একটা ফর্মুলা ফেলে দাও। আমরা কোন ফর্মুলা জানি যে ট্যান ইনভার্স এক্স মাইনাস ট্যান ইনভার্স ওয়াই সমান কী হয়? ট্যান ইনভার্স এক্স মাইনাস ওয়াই বাই 1 প্লাস এক্স ওয়াই। তাহলে এখানে এক্সের জায়গায় 3, ওয়াইয়ের জায়গায় 2 আছে, তাহলে কত পাবে? সমান সমান ট্যান ইনভার্স 3 মাইনাস 2 বাই 1 প্লাস 3 ইন্টু 2, দ্যাট ইজ ট্যান ইনভার্স 3 মাইনাস 2 মানে 1 বাই 3 দুগুণে 6 প্লাস 1 7, ট্যান ইনভার্স 1 বাই 7। এটা তোমাকে প্রমাণ করতে বলেছিল, তাহলে লিখে দাও ডান পক্ষ প্রমাণিত। ওকে, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। নেক্সট ভিডিও আবার পরবর্তী নতুন কিছু অঙ্ক নিয়ে কথা হবে। থ্যাংকস ফর ওয়াচিং।